তো ফ্রেন্ডস, এটা হচ্ছে BYMM1। তো আমরা এটা আনবক্সিং করব আউটডোরে। তো আমরা এখন পার্সেলটা খুলবো, জানি না এর ভিতরে কি থাকে। সো তোমরা দেখো, এখন আমরা পার্সেলটা খুলতেছি। বোয়া কোম্পানি সব থেকে, আমার মতে সব থেকে ভালো কোম্পানি হচ্ছে বোয়া BYM1 Pro। তো পার্সেল খোলা হয়ে গেছে, এখন তোমরা দেখতেই পাচ্ছ পার্সেলটা ভালো মতো এসেছে আমার এখানে। তো বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে BYMM1। এই যে লেখাটা আছে, এই লেখাটা অবশ্যই থাকবে, তোমরা দেখে নিবা সবসময়। আর তার উপরে এই যে বয়ার পাশেই যে ইয়েটা আছে, স্ক্যানার যে আছে, এটা হচ্ছে অরিজিনাল বোয়া কোম্পানির যে লোগো, এটা থাকবে। এটা তোমরা দেখে নিবে। সবসময় মনে রাখবা যে একটা যে কোনো কোম্পানির একটা ওদের একটা প্রুফ থাকে। সো আমরা এখন পার্সেলটা খুলবো, আস্তে আস্তেই খুলবো তোমাদের যাতে দেখার সুবিধা হয়। তো অ্যাকচুয়ালি আমি এটা ফ্লিপকার্ট থেকেই পারচেস করেছি, তোমরা যে কোনো ওয়েবসাইট থেকে করতে পারো। তো আমরা এটা খুললাম, দেখতে পাচ্ছ কত সুন্দর এটা লুক। আই থিঙ্ক আমার মতে এটা আমার সবথেকে ভালো পার্সেল ছিল। তো এটা হচ্ছে বোয়া কোম্পানির একটা স্টিকার, দুটো স্টিকার থাকবে, তোমরা পেয়ে যাবে এর সাথে। আর এটা হচ্ছে বোয়া কোম্পানির যেটা মানে বুকটা, যে বইটা যে আছে, এখানে সব কিছুর সম্বন্ধে বলা আছে, কীভাবে কী কোনটার কী কাজ, তোমরা দেখে নিবা। যদি তোমার প্রয়োজন হয় তোমরা দেখে নিও। এটা হচ্ছে মাইক্রোফোন, এটার সঙ্গে এটা অ্যাড করা আছে, তোমরা এটা খুলতেও পারো। হ্যাঁ, যে ইয়েটা আছে মাইক্রোফোনটা, তোমরা এটা খুলতে পারো। আর এটা হচ্ছে ক্লিপটা, যেটা মাইক্রোফোনটার মধ্যে লাগানো হয়, সব সুন্দর। আর দুটা ইয়া থাকে, কর্ড থাকে। এটা হচ্ছে এই যে কেবলটা মোবাইলের জন্য, আর হচ্ছে তোমাদের DSLR এর জন্য। সো অসাম, যা ভেবেছিলাম তার থেকে অসাম। এটা হচ্ছে প্যাকেটটা, সব কিছু এটা প্যাকেটটার মধ্যে তোমরা রাখতে পারবা। এই প্যাকেটটা বয় কোম্পানির লোগো দেওয়া আছে। এটা একটা কার্ড। তো বন্ধুরা, এটা আমি পারচেস করেছি ফ্লিপকার্ট থেকে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা ডেসক্রিপশন থেকে লিঙ্কের সাহায্যে তোমরা এটা পারচেস করতে পারো। আর মেন বিষয় হচ্ছে, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।